হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ বিগত প্রায় 10-12 দিন ধরে আমার ছেলে এবং মেয়ে দুজনাই বেশ শরীর খারাপ নিয়ে একদম জর্জরিত হয়ে গেছিলো। তো তার জন্য আমাকে একেবারে ওদেরকে নিয়েই থাকতে হয়েছে। কি হয়েছিল? ভাইরাল ইনফেকশন। প্রথমে ছেলে স্কুল থেকে ওটাকে ক্যাচ করে এবং তারপরে অটোমেটিক মেয়েকে ট্রান্সফার করে। তো ছেলে যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, ও নিজেকে কিছুটা সামলে নিয়েছিল এবং টুকটাক হোম রেমেডিস অ্যাপ্লাই করেছিলাম, তো ঠিক আছে, ও মোটামুটি ওভারকাম করে গেছিলো। কিন্তু মেয়ের ব্যাপারটা খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো। প্রথম কথা হচ্ছে যে এত ছোট বাচ্চার সর্দি হয় আমি সেটা জানতাম, কিন্তু কাশি হয় এটা কিন্তু আমার একেবারে অভিজ্ঞতার বাইরে ছিল। অ্যাটলিস্ট আমার ছেলের ক্ষেত্রে আমি এত ছোট অবস্থায় ওর কখনো কাশি হয়নি। তো আমার মেয়ে যেটা হয়েছিল, কাশি হয়েছিল এবং এমন কাশি হতো যে ও কাশতে কাশতে বমি করে দিত। তো খুব বেশি দেরি না করে আমরা একদিন মতন ওয়েট করেছিলাম যে ব্যাপারটা কোন দিকে এগোচ্ছে, নেজাল ড্রপ দিয়ে কতটা সারে সেটা দেখার জন্য। এবং তারপরের দিনই কিন্তু আমরা ডাক্তারের কাছে দৌড়ই এবং ডাক্তার যেরকম বললে তো সেরকম করে আমরা এই পর্যন্ত এসে এখন ও অনেকটা বেটার। তাও বলবো যে 22% থেকে 30% মতন কফ ওর বুকে আছে। বাট ডাক্তারের কাছে গিয়ে যেটা জানতে পারলাম যে এই ইনফেকশনটা নাকি 2 সপ্তাহ লাস্ট করে। তো সেদিকে একটু রিলিফ পেলাম যে ঠিক আছে, এখনও আমাদের 2 সপ্তাহ কভার হতে 2-3 দিন বাকি আছে, তো এটা ঠিক হয়ে যাবে। তো এই কটা দিনে আমি কিছু অভিজ্ঞতা গ্যাদার করলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট যেটা আমি তোমাদেরকে বলবো যে সর্দি হয়েছে বাচ্চার বুঝবে কী করে। ওই টাইমটা যদি তোমরা প্রথমেই একেবারে ধরে ফেলো সর্দির টাইমটা, এবং শেষ তখন থেকেই যদি তোমরা যা যা করার সেগুলো করতে থাকো, তাহলে কিন্তু বেশি দূর পৌঁছবে না যে ওদের শরীর খারাপ। তো তার আগে থেকেই তোমরা কন্ট্রোল করে নিতে পারবে। তো সর্দি কি করে বুঝবে? সকালবেলায় উঠেই দেখবে ও চোখ কচলাচ্ছে আর এই চোখের মধ্যে দিয়ে পিছুটি কাটবে, প্লাস নাকে তো একটুখানি ব্রিদিংয়ে সমস্যা হবে, এরকম একটা করে ও নিঃশ্বাস নেবে। তো এটা দেখে বুঝে যাবে সর্দি হবে। মেন যেটা, বেশি করে চোখ কচলাবে আর চোখের মধ্যে দেখবে জল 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 চোখ কাটবে। তো সর্দির তো একটাই ওদের উপায় সর্দির সমাতে, সেটা হচ্ছে ন্যাজাল ড্রপ ইউজ করা। তুমি যতটা পারো, যতটা ফ্রিকুয়েন্ট ন্যাজাল ড্রপ ইউজ করবে। আমি তোমাদেরকে যেটা বলবো যে খাওয়ার 10 মিনিট আগে ন্যাজাল ড্রপটা ইউজ করবে। তাহলে কি ওদের যদি নোজটা যদি ক্লিয়ার থাকে, ওরা ফিডিংটা একদম ফ্রিলি করতে পারবে। নেক্সট হচ্ছে কাশি হলে কী করবে? কাশি হলে ফার্স্ট তো যেটা করবে সেটা তো হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যাবে কোনো মতন দেরি না করে। আর যদি বুঝে যাও যেরকম কাশি হচ্ছে, তখন পরের দিনে কিন্তু স্নানটা করাবে না। আমাকে ডাক্তার কিন্তু স্পেশালি বারণ করে দিয়েছে, স্নান তো একেবারে করাবে না, ইভেন গা স্পঞ্জ পর্যন্ত করাবে না। কারণ বলে যে বাচ্চাদের টেম্পারেচার নাকি খুব তাড়াতাড়ি কমে যায়, যেহেতু ওদের শরীরে ফ্যাট খুব কম থাকে, তো সেই জন্য ঠান্ডাটা খুব তাড়াতাড়ি বসে যায়। তো স্নান, গা স্পঞ্জ এই দুটো সাথে সাথে বন্ধ করে দেবে। নেক্সট দেখো, অনেকে সর্ষের তেল মাখায়, কিন্তু আমি এত ছোট বাচ্চার ক্ষেত্রে সর্ষের তেল মাখানোর তো আমি সাহস পাইনি। কারণ দেখো, অনেকের ক্ষেত্রে স্যুট করে যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে সর্ষের তেলটা স্যুট করে না। সর্ষের তেল আমি এই জন্যই বলছি, কারণ আমরা জানি যে সর্দি মানেই হচ্ছে সর্ষের তেল। একটু গরম করে তেল যদি মালিশ করা যায় সেটা খুব ভালো হয়। আমি আমার ছেলের ক্ষেত্রে করি, কিন্তু এত ছোট অবস্থায় বাচ্চাদের না করাই উচিত। কারণ সর্ষের তেল থেকে যদি কোনো র্যাশ বেরোয় না, তাহলে ওদের কিন্তু প্রবলেমটা আরও বেড়ে যায়। একে তো ওরা সর্দি কাশি নিয়ে ওদের শরীরে একটা কষ্ট পাচ্ছে, তারপরে যদি আবার র্যাশ অ্যাডিশন হয়, তো সেক্ষেত্রে ওদের কষ্টটা আবার আরও বেড়ে যাবে। তো বেটার সর্ষের তেল ইউজ করবে না এবং কোনো তেল ইউজ করবে না। তো এরপরে যেটা হয় না, ডক্টর বলে যে ন্যাজাল ড্রপ দেবে এবং কিছু কাশির ড্রপ দেবে এবং মিউকোলাইট একটা ড্রপ দেয়। তো সেগুলো ট্রাই করতে বলে। ট্রাই করতে করতে যদি দেখো যে ঠিক আছে, কমে যাচ্ছে, ওটা 2-3 দিন ট্রাই করতে বলে। যদি না কমে, তখন অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দিতে বলে। তো এক্ষেত্রে আমি যেটা দেখলাম যে 2-3 দিনে যখন আমি দেখছি যে আমার বাচ্চার সেভাবে কোনো রকম ইমপ্রুভমেন্ট আমি দেখতে পাচ্ছিলাম না, আমি কিন্তু সাথে সাথে অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দিয়েছিলাম। কারণ এই ছোটো বাচ্চাদের ক্ষেত্রে নিউমোনিয়াটা কিন্তু খুব তাড়াতাড়ি ধরে ফেলে। এবং ডাক্তার আমাকে বলছিল যে ছোটো বাচ্চা নাকি একদম বারুদের মতন, একটা বারুদে যে তুমি আগুন দেবে সাঁই করে জ্বলে উঠবে। তো ছোটো বাচ্চাদের যদি শরীর খারাপ হয়, সেই শরীর খারাপটা যদি সঠিক সময় তুমি কন্ট্রোল করতে না পারো, খুব তাড়াতাড়ি নাকি সেটা অবনতি
অবনতির দিকে চলে যায়। তো সেই জন্য খুব মানে কী বলবো, খুব কনসাস হয়ে তোমাদের থাকতে হবে যে ওদের শরীর খারাপটা ব্যাপারটা কি হচ্ছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে কি হচ্ছে না। যদি না হয় তাহলে অবশ্যই কিন্তু অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দেবে, এবং তার সাথে সাথে নিউবুলাইজেশনটা খুবই জরুরি। নেবুলাইজেশনে অনেকে ভয় পায়, কিন্তু সেটা কি হয় না, যে গ্যাসটা যেটা ওরা নেয় সেটা কি ডাইরেক্ট ওরা যে নিঃশ্বাস নিচ্ছে সেটা একেবারে ফুসফুসে যাচ্ছে, শ্বাসনালী থ্রু দিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি শ্বাসনালীতে যে ইনফ্লামেশনগুলো থাকে সেগুলো আস্তে আস্তে সেরে যায়। শ্বাসনালীটা একটুখানি ধরো, এটা যেমন কফে একেবারে ছোট হয়ে যায়, তো ওদের নিঃশ্বাস নিতে, নিঃশ্বাস ছাড়তে অসুবিধে হয়। তো সেটা কি হয় যে নেবুলাইজেশনটা নেওয়ার পর ওটা একটুখানি খুলে যায়, ওদের ব্রিদিংয়ে একটু ইজ হয়। তো আমি যেটা দেখতাম কি, আমার মেয়ে যখনই নেবুলাইজেশন নিত তারপরে ও একটু ফ্রি থাকতো, মানে ওকে দেখে আমি বুঝতাম যে ওর একটু আরাম হয়েছে। আর এই সময়তে দেখবে নেবুলাইজেশন নেওয়ার সময় অনেক অনেক কফ বেরোয়, তার নেওয়ার ঠিক পরে পরে দেখবে ওরা অনেক কফ বের করতে পারে না, কিন্তু ওদের গলার কাছে নাকের মধ্যে অনেক মিউকাস চলে আসে। তো সেগুলো বের করার জন্য একটা সাকশন বাল্ব পাওয়া যায়, এরকম বেলুনের মতন টাইপের, যেটা দেখবে বাচ্চাটা যখন প্রথম মায়ের পেট থেকে বেরোয় তখন একটা সাকশন বাল্বের মতন মুখের থেকে এরকম করে প্রেস করে বের করে মুখের ভেতরে যা যা নোংরা থাকে। তো সেই একটা জিনিস অ্যামাজনে পাওয়া যায়, তো সেইগুলো কিনে রাখতে পারো। এটা আমাকে আমার ডাক্তারই প্রেসক্রাইব করেছে, ওটা একটা কিনে রাখবে। তাতে কী হয়, ওরা যেটা বার করতে পারে না সেটা তুমি মুখের ভেতর থেকে নিয়ে ওই কফটাকে বার করতে পারো, বা নাকের ভেতর থেকে ওই কফটাকে বের করে নিতে পারো, এতে ওদের আরাম পাবে। তো মোটামুটি এইগুলোই জানতে পারলাম। আজ যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, এই সময় তো ওরা খাবার ন্যাচারালি কমিয়ে দেবে, যেটা ওরা নর্মাল টাইমে যেই ফিডটা নিত সেটা একেবারে প্রায় বলতে পারো অর্ধেক হয়ে যাবে। বাট আমাদের এটা চেষ্টা করে যেতে হবে অল্প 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 করে ওদেরকে খাইয়ে যেতে, কারণ ওরা যদি খাবারটা না খায় ওরা কিন্তু এই প্রবলেমটার সাথে, এই রোগটার সাথে ওরা ফাইট করার মতন এনার্জি পাবে না। তো আমি যেটা করতাম, আমি ধরো মেয়েকে 120 ml 3 ঘন্টায় খাওয়া অন্তর অন্তর দিতাম। তো সেক্ষেত্রে আমি ওর ফিডটাকে কী করেছিলাম, 60 ml ভেঙে দিয়েছিলাম। আমি 60 ml খাওয়াতাম, 1.5 ঘন্টা পরে আবার 60 ml খাওয়াতাম। তো মায়ের রেসপন্সিবিলিটি, মায়ের এনগেজমেন্টটা ডেফিনেটলি বেড়ে যেত। তো এটা তো বাড়ারই, এত ছোট বাচ্চা, তো তোমাকে ওই সময়তে থাকতেই হবে এবং তোমার যা যা করণীয় হতো সেগুলো করতেই হবে। তো মোটামুটি এইগুলোই আমি বুঝলাম, তো তোমাদেরকে শেয়ার করলাম। খাওয়াটা একটু একটু করে দিয়ে যাবে, স্নান করাবে না, সর্ষের তেল ইউজ করবে না, এটা আমার সাজেশন বলতে পারো। এবং আমি ডাক্তারের কাছেও জিজ্ঞেস করেছি, ডাক্তার আমার সাথে সহমত, সর্ষের তেল ইউজ না করাই বেটার এত ছোট বাচ্চার ক্ষেত্রে। আর ডাক্তার যা যা ওষুধ দেবে সেগুলো করে খাইয়ে দেবে, এবং নেবুলাইজেশন যদি স্টার্ট করতে বলে তো সেটা করে নেবে। এবং ওই কথাটা মাথায় রাখবে যে ছোট বাচ্চা কিন্তু একেবারে বারুদের মতন, ওদের কিন্তু শরীর যদি খারাপ হয় এবং সেটাকে যদি তুমি ঠিক টাইমে না কন্ট্রোল করতে পারো, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি একটা খারাপের দিকে চলে যায়। তো এইগুলো আমি ভেবেছি যে তোমাদেরকে শেয়ার করব, এবং আমার শেয়ার করা উচিত। আমার এই চ্যানেলটা খোলার পিছনে এটাই একটা ভাবনা ছিল যে যেহেতু আমি যখন ফার্স্ট টাইম মাদার ছিলাম তো অনেক কিছু বুঝতাম না, এবং ফার্স্ট টাইম মামদের ক্ষেত্রে এটাই হয় যে অনেক কিছু বোঝে না, অনেক কিছু নতুন থাকে, অনেক ভুল হয়ে যায়। তো তখন আমি এটা ভাবতাম যে কি করব কি হতো না হতো। তো এই জন্যই আমি এই চ্যানেলটা খুললাম, যে আমি যা যা এখনও পর্যন্ত আমার ছেলের কে দেখাশোনা করতে গিয়ে যা যা অভিজ্ঞতা হয়েছে, মেয়েকে দেখাশোনা করতে গিয়ে আরও যা যা নতুন অভিজ্ঞতা হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো না, আর অবশ্যই পাশে বেল আইকনটাকে প্রেস করো। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।